হাই, পরশুদিন আমি এই জিনিয়ার চারাগুলো নার্সারি থেকে কিনে এনেছিলাম, কিন্তু সময়ের অভাবে একটাও পোঁতা হয়নি। তাই আজকে সময় পেয়ে সব কটা জিনিয়ার চারা নিয়ে বসে পড়েছি পোঁতার জন্য। এখানে আমি প্লাস্টিক নিয়েছি, কারণ আমার কাছে তখন টব ছিল না। 3টে প্লাস্টিক আর এক মিষ্টি রাখার কৌটো নিয়ে নিয়েছি। এর মধ্যে এই গাছগুলো পুঁতবো। নিচের মাটিগুলো প্রথমে আলগা করে নিচ্ছি, তারপরে একটা একটা করে এখানে পুঁতে দিচ্ছি। আমি একটা প্লাস্টিকের মধ্যে 2-3টে করেই পুঁতছি, কারণ এখানটা আমার জায়গা ছিল না। পরে যদি গাছগুলো বেঁচে যায় তাহলে আবার অন্য জায়গায় পুঁতে দেবো। শেষে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলো কিছুদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো।